হ্যালো লার্নার্স, ওয়েলকাম টু অ্যানাদার ভিডিও অফ মাই চ্যানেল। আজকে আমরা পড়ব ক্লাস 7-এর লেসন 1, দ্য বুক অফ নেচার, রিটেন বাই জওহরলাল নেহেরু। দ্য বুক অফ নেচার, প্রকৃতির বই। প্রকৃতির বই বলতে কি? যেমন আমরা শুনেছি বিষয়ভিত্তিক বই, যেমন বিজ্ঞানের বই, অঙ্কের বই, ইতিহাসের বই, ভূগোলের বই। এই বিভিন্ন বিষয়ের বইগুলো থেকে আমরা কি জানি? সেই প্রত্যেক পাতায় পাতায় সেই বিষয়ের সম্পর্কে বিভিন্ন তথ্য আমরা জানতে পারি। যেমন বিজ্ঞানের পাতায় পাতায় বিজ্ঞানের সম্পর্কে জানি, ভূগোলের বইয়ের পাতায় পাতায় ভূগোল সম্পর্কে জানতে পারি। তেমনি প্রকৃতির বইয়ের পাতায় কি আছে? আছে কি নদী নালা, গাছপালা, পাহাড় পর্বত, মালভূমি সমভূমি, সাগর মহাসাগর, এমনকি নুড়ি কাঁকড় বালি প্রভৃতি প্রত্যেকটি অংশই প্রকৃতির থেকে কিছু না কিছু আমরা জানতে পারি। তাই সেইটাই লেখক হয়তো দ্য বুক অফ নেচার বা প্রকৃতির বই হিসেবে বলেছেন। লেখক সম্পর্কে আমরা জেনে নিই। আমরা সবাই জানি পণ্ডিত জওহরলাল নেহেরু ছিলেন কি আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী। এছাড়াও তিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন একজন। তাছাড়াও তার একটা গুণ ছিল যে তিনি একজন ভালো লেখক ছিলেন। তার বিভিন্ন গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য গ্রন্থগুলো হলো দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি এবং অটোবায়োগ্রাফি। এছাড়াও তিনি 1920 সাল নাগাদ তার মেয়ে ইন্দিরা গান্ধীকে কিছু চিঠি লিখেছিলেন। সেই চিঠিগুলিতে তিনি তার কিছু ভাবনা, চিন্তা, জ্ঞান তার সাথে ভাগ করে নেয় বা শেয়ার করেন। তো সেইগুলোই পরবর্তীকালে একত্রে সংকলিত হয়ে লেটার্স ফ্রম আ ফাদার টু হিজ ডটার বলে প্রকাশিত হয়। এবং আজকে আমরা যে টেক্সটটা পড়ব সেই টেক্সটটা সেই বইটা থেকেই গৃহীত। চলো আমরা টেক্সটটা এবার শুরু করি। When you and I together, যখন তুমি এবং আমি মানে ইন্দিরা গান্ধী, মানে জওহরলাল নেহরু এবং তার মেয়ে ইন্দিরা গান্ধী একসাথে ছিলাম। ইউ অফেন আস্ক মি কোশ্চেন্স অ্যাবাউট মেনি থিংস, তুমি আমাকে বিভিন্ন বিষয় সম্পর্কে বা জিনিসের ওপর প্রশ্ন করতে। অ্যান্ড আই ট্রাই টু আনসার দেম, এবং আমি চেষ্টা করতাম তাদের উত্তর দেবার। নাও, কিন্তু এখন, দ্যাট ইউ আর অ্যাট মুসৌরি, তুমি এখন মুসৌরিতে আছো, অ্যান্ড আই অ্যাম ইন এলাহাবাদ, এবং আমি আছি এলাহাবাদে। উই ক্যান নট হ্যাভ দিস টক্স, তাই সুতরাং একে অপরের থেকে দূরে থাকার জন্য আমাদের মধ্যে এখন এই কথাবার্তা হয় না। আই অ্যাম দেয়ার ফোর গোয়িং টু রাইট টু ইউ ফ্রম টাইম টু টাইম, তাই আমি ঠিক করেছি যে আমি সময়ে সময়ে অন্তরে তোমাকে লিখব। কি লিখব? শর্ট অ্যাকাউন্টস অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্থ, আমাদের পৃথিবীর বিভিন্ন গল্পের ছোট ছোট আখ্যান বা ছোট ছোট মানে পৃথিবীর গল্প সম্পর্কে কিছু আমি লিখব। অ্যান্ড দ্য মেনি কান্ট্রিজ গ্রেট অ্যান্ড স্মল ইন্টু হুইচ ইট ইজ ডিভাইডেড, এবং এই যে পৃথিবীর যে স্থলভাগ আমাদের, সেই স্থলভাগ বিভিন্ন দেশে ভাগ। তাই বলছে যে আমাদের এই পৃথিবীর কিছু গল্প ছোট ছোট আকার করে বলবো, এবং সেই পৃথিবীটাই যে ছোট বড় যে অনেক দেশ দ্বারা ভাগ করা আছে তাদের গল্পও শোনাবো। ইউ হ্যাভ রিড আ লিটিল অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি, তুমি হয়তো অল্প কিছু পড়েছো যে ইংলিশ ইতিহাস, মানে ব্রিটিশের ইতিহাস, মানে ব্রিটেনের ইতিহাস, অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি, এবং ভারতের ইতিহাস। বাট ইংল্যান্ড ইজ অনলি আ লিটিল আইল্যান্ড, কিন্তু ইংল্যান্ড হচ্ছে একটা ছোট্ট ক্ষুদ্র মতো একটা দ্বীপ। অ্যান্ড ইন্ডিয়া, কিন্তু ভারত বা ইন্ডিয়া, দো আ বিগ কান্ট্রি, যদিও একটা বড় দেশ, ইজ আ অনলি স্মল পার্ট অফ দ্য আর্থ সারফেস, কিন্তু একটা বড় কান্ট্রি হওয়া সত্ত্বেও সে কিন্তু এই বিশাল পৃথিবীর একটা ছোট্ট অংশ। সারফেস মানে উপরিতল, উপরিতল মানে কোনো কিছুর ওপরে যেটা থাকে। ইফ উই ওয়ান্ট টু নো, যদি আমরা জানতে চাই, সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড, আমাদের এই পৃথিবীর কোনো গল্প সম্পর্কে বা জিনিস সম্পর্কে, অফ আওয়ার্স, আমাদের পৃথিবী, উই মাস্ট থিঙ্ক অফ অল দ্য কান্ট্রিজ, আমাদের অবশ্যই সকল দেশের কথাও ভাবতে হবে, অ্যান্ড অল দ্য পিপলস দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইন ইট, এবং সেই সকল লোকজনের কথাও ভাবতে হবে যারা এটায় বাস করে। অ্যান্ড নট মেয়ারলি অফ ওয়ান লিটল কান্ট্রি হোয়ার উই মে হ্যাভ বিন বর্ন, শুধুমাত্র এটা ভাবলে চলবে না যে আমরা যে মানে পৃথিবীর যে দেশের যে ক্ষুদ্র অংশে দেশের বাসিন্দা,
শুধু সেইটুকু ভাবলে চলবে না। আই অ্যাম অ্যাফ্রেড, আমি খুবই ভয়ার্ত বা ভীত। আই ক্যান অনলি টেল ইউ ভেরি লিটিল ইন দিস লেটার্স অফ মাইন্ড। তাহলে সে কেন ভীত বা সে কেন অ্যাফ্রেড, এখানে ঠিক ভীত ওরকম ভয় পাওয়াটা না, সে আক্ষেপের সুরে এইটা বলছে যে আমি শুধু তোমায় বলতে পারি এই ছোট ছোট চিঠিতে, আমার এই ছোট ছোট চিঠিতে এর সম্পর্কে খুবই ছোট ছোট অংশ বা কাহিনী আমি তুলে ধরতে পারি। বাট দ্যাট লিটিল আই হোপ উইল ইন্টারেস্ট ইউ অ্যান্ড মেক ইউ থিঙ্ক অফ দ্য ওয়ার্ল্ড অ্যাজ আ হোল। কিন্তু এই ছোট্ট জিনিস হলেও, আমার এই ছোট লেখা হলেও, আই হোপ, আমি আশা করছি যে এটা তোমাকে ইন্টারেস্ট আগ্রহ যোগাবে এবং তোমাকে ভাবতে বাধ্য করবে অফ দ্য ওয়ার্ল্ড অ্যাজ আ হোল, সমগ্র পৃথিবীকে একটাই হিসেবে, কোনো পার্টিশন বা ভাগে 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 ভাববে না। অ্যান্ড অফ আদার পিপলস ইন ইট অ্যাজ আওয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, এবং তুমি যেখানে আছো সেখানে ছাড়া বাকি যারা যেখানে আছে পৃথিবীতে তারা সবাই তোমার ভাই এবং বোন হিসেবে। হোয়েন ইউ গ্রো আপ ইউ উইল রিড অ্যাবাউট দ্য স্টোরি অফ দি আর্থ। যখন তুমি বড় হবে আস্তে আস্তে তুমি পৃথিবীর গল্প সম্পর্কে পড়বে। অ্যান্ড হার পিপলস ইন ফ্যাট বুকস, এবং তার লোকজনদের সম্পর্কে মোটা মোটা বইতে পড়বে। অ্যান্ড ইউ উইল ফাইন্ড ইট, এবং তুমি খুঁজে পাবে মোর ইন্টারেস্টিং দ্যান এনি আদার স্টোরি অর নোভেল দ্যাট ইউ মে হ্যাভ রিড। তাহলে তুমি তখন ওই জিনিসগুলো পড়ে এতটাই ইন্টারেস্ট পাবে, এতটাই মজা পাবে, যেটা কি না তুমি অন্য কোনো যে উপন্যাস নভেল বা কোনো গল্প আগে পড়ে যা মজা না পেয়েছো তার থেকে আরও বেশি আগ্রহ প্রদান করবে। ইউ নো অফকোর্স, তুমি নিশ্চয়ই জানো, দ্যাট আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড, আমাদের পৃথিবী অনেক অনেক পুরনো। মিলিয়নস অ্যান্ড মিলিয়নস অফ ইয়ার্স ওল্ড, মিলিয়ন 10 লক্ষ, তাহলে লক্ষাধিক বছর পুরনো। অ্যান্ড ফর আ লং টাইম দেয়ার ওয়ার নো মেন অর ওমেন লিভিং ইন ইট, এবং অনেকটা সময় ধরে এই পৃথিবীতে বা আমাদের এই ওয়ার্ল্ডে কোনো মানুষ কোনো পুরুষ বা কোনো মহিলা বাস করতো না। বিফোর দি মেন কেম দেয়ার ওয়ার অনলি অ্যানিমেলস, তাহলে বলছে মানুষেরা আসার আগেও সেখানে কারা ছিল, শুধু পশু বা প্রাণীরা। অ্যান্ড বিফোর দি অ্যানিমালস দেয়ার ওয়াজ আ টাইম, এবং অ্যানিম্যাল অর্থাৎ পশুদের আগেও একটা সময় ছিল, হোয়েন নো কাইন্ড অফ লাইফ, যে কোনো প্রকার জীবনই এক্সিস্টেড অন দি আর্থ, পৃথিবীতে কোনো প্রকার প্রাণী ছিল না। আমরা জানি, ভূগোলে এটা পড়েছি। ইট ইজ ডিফিকাল্ট টু ইম্যাজিন, এটা খুবই কঠিন, ইম্যাজিন অর্থাৎ কল্পনা করা, দিস ওয়ার্ল্ড, এই পৃথিবীকে, অফ আওয়ার্স, আমাদের পৃথিবীকে, হুইচ ইজ সো ফুল টুডে অফ অল কাইন্ডস অফ অ্যানিমেলস অ্যান্ড মেন। বলছে তাহলে আমাদের পক্ষে এটা কল্পনা করা খুবই কঠিন যে কিভাবে পৃথিবীর মানুষের আগেও পশুরা ছিল, পশুদের আগেও কোনো লাইফই এক্সিস্ট করতো না, যেটা কিনা আজকের দিনে দাঁড়িয়ে কিসে পরিপূর্ণ, অল কাইন্ডস অফ অ্যানিমালস অ্যান্ড মেন, বিভিন্ন ধরনের বা সব ধরনের প্রাণী এবং মানুষ বা মানব জাতির দ্বারা, টু বি উইদাউট দেম, তাদেরকে ছেড়ে। বাট সায়েন্টিস্ট অ্যান্ড দোজ হু হ্যাভ স্টাডিড অ্যান্ড থট আ গ্রেট ডিল অ্যাবাউট দিস ম্যাটার্স টেল আস দ্যাট দেয়ার ওয়াজ আ টাইম হোয়েন দি আর্থ ওয়াজ টু হট ফর এনি লিভিং বিং টু লিভ অন ইট। কিন্তু বৈজ্ঞানিকরা এবং যারা এই পৃথিবীর এই বিষয় সম্পর্কে পড়াশুনো করছে বা গবেষণা করছে, তারা আমাদেরকে জানিয়েছে বা বলেছে বা গবেষণা করে পেয়েছে কি না, সেই সময় পৃথিবীটা এতই উত্তপ্ত ছিল যে সেই সময় এনি লিভিং হিউম্যান বিং বা এনি লিভিং বিং কোনো জীবন্ত প্রাণের পক্ষে সেখানে বাস করা সম্ভব নয়। অ্যান্ড ইফ উই রিড দেয়ার বুকস, এবং যদি আমরা তাদের বই পড়ি, অ্যান্ড স্টাডি দ্য রকস অ্যান্ড দ্য ফসিলস, আমরা যদি রক পাহাড় পর্বত এবং ফসিল জীবাশ্ম, এই জীবাশ্ম কি, রিমেন্স অফ ওল্ড অ্যানিমেলস, কি আমাদের যেমন বিভিন্ন শিলা আছে, যেমন পাললিক শিলা, আগ্নেয় শিলা, রূপান্তরিত শিলা, তো এই ধরো পাললিক শিলা যখন
হয় তখন হতে হতে দেখা গেল তোর মধ্যে কোনো একটা প্রাণীর ওর মধ্যে চাপা পড়ে গেল। তো পরবর্তীতে ওই প্রাণীর দেহের যে অবশেষ বা অবশিষ্টাংশ ওইটার মধ্যেই এই বর্তমান বা থাকে, যেটা আমরা পরবর্তীতে জীবাশ্ম হিসেবে বা ফসিল হিসেবে বলি। উই ক্যান আওয়ার সেলভস সি দ্যাট দিস মাস্ট হ্যাভ বিন সো। এবং আমরা দেখতে পাই যে এটা মানে ওই জিনিসটার মাধ্যমে বা তাদের ওই গল্পের বা এই তাদের গল্পের বই বলছি কেন, তাদের ওই বই পড়ে বা সেই বইটা পড়ে আমরা জানতে পারি যে কিভাবে ওই জিনিসটা তৈরি হয়েছে বা ওই তৈরি হওয়ার কাহিনিটা কী। তো আজ এটুকুই থাকলো। কমেন্ট করো কোনো অসুবিধা হলে এবং শেয়ার করো।